আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশরাফ হার্ডওয়্যার আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য একটি প্রফেশনাল ক্রাউন ব্র্যান্ডের ছোট ড্রিল মেশিন। ছোট এই ড্রিল মেশিন দিয়ে আপনারা লোহা কাঠ ছিদ্র করতে পারবেন খুব সহজে। এছাড়া আপনারা স্ক্রুর কাজে ব্যবহার করতে পারবেন, স্ক্রু খুলতে এবং লাগাতে এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এই মেশিনটির মডেল হলো সিটি 10126 মডেল এবং পাওয়ার হলো 400 ওয়াট। একটি প্রফেশনাল ক্রাউন ব্র্যান্ডের ড্রিল মেশিন। এটা একটি ছোটখাটো একটি ড্রিল মেশিন, সাথে একটি ম্যানুয়াল বুক পাচ্ছেন। ম্যানুয়াল বুকের সাথে একটি ক্যাটালগ আছে। সাথে একটি রেঞ্চ আছে আপনার ড্রিল বিট টাইট দেওয়ার জন্য এবং খোলার জন্য এই রেঞ্চটি ব্যবহার করবেন। এই চকের মধ্যে আপনারা 3 সুতা পর্যন্ত ড্রিল বিট লাগাইতে পারবেন। 3 সুতা পর্যন্ত আপনার লোহা কাঠ ছিদ্র করতে পারবেন। আর যখন আপনারা স্ক্রুর কাজে ব্যবহার করবেন তখন আপনারা এই ভলিউমটা একটু কমিয়ে নেবেন। এখানে স্পিডটা একটু কমিয়ে নিলে আপনারা স্ক্রুর কাজে খুব সুন্দরভাবে করতে পারবেন, স্ক্রুগুলো নষ্ট হবে না। এছাড়া আপনার ডাইনে এবং বামে ঘোরানোর জন্য এই অপশনটি ব্যবহার করবেন। এছাড়া আপনারা যদি মনে করেন যে না, সুইচ লক করে রাখবেন, লক করে রাখতে পারবেন, চাপ দিয়ে ধরা লাগবে না। এখন আপনাদেরকে এই মেশিনটি চালু করে দেখাচ্ছি। আপনি যদি ঘুরাইতে চান তাহলে আপনার ডাইনে বামে ঘুরাইতে পারবেন এই অপশনটি ব্যবহার করে। যখন আপনারা স্ক্রুর কাজে ব্যবহার করবেন তখন আপনারা ভলিউমটা কমিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ভলিউম কমিয়ে নিছি, কিন্তু স্পিড এখন খুবই কম, আরপিএম কমে গেছে। যখন আপনারা লোহা ছিদ্র করবেন তখন আপনারা ভলিউমটা বাড়িয়ে লোহা এবং কাঠ ছিদ্র করবেন। এই মেশিনটির দাম মাত্র 2300 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করুন। এই মেশিনটি খুবই ছোটখাটো একটি মেশিন, স্ক্রুর কাজের জন্য খুবই পারফেক্ট একটি মেশিন। ওজনও কম আছে, আপনারা স্ক্রুর কাজে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। নেক্সট টাইমে আসবো আর নতুন নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।